আমরা বেগম করব। প্রেসারে দেখছি কোনো লিক টিক পাই নাই, তার জন্য আমরা এখন বেগমের জন্য রেডি করতেছি, বেগম করবার জন্য রেডি করতেছি। এক ঘন্টা লাগবে। দেখেন আমরা বেগম করতেছি। এই যে আমাদের বেগম মেশিন, এটা দিয়ে আমরা এখন বেগম করতেছি। ভিডিওটা বন্ধ করে সমস্যা হতো না, সমস্যা হতো না। না না, খাওয়ার ভিতরে মারবা করতেছি। এই দেখেন করবো। ফ্রিজটা হয়েছে মাই ওয়ানের ফ্রিজ। দেখেন আপনারা ফ্রিজটা কত সুন্দর ফ্রিজ, আগে দেখেন। আরো দুইটা ফ্রিজ ঠিক করছে, দেখেন এই যে ফ্রিজটি। আর এই যে যার ফ্রিজ, উনি আপনাদের সাথে এখন কথা বলবে। আমার এই ফ্রিজগুলি মূলত অকেজো ঘোষণা করা হয়েছিল। তখন এই আমিন ভাইয়ের কাছে আমি যাই, আমিন ভাই আমার বললো যে ভাই ঠিক করা যাবে। আমি কই কীরকম ঠিক করা যাবে? আজকে ঠিক করলেন, কালকে যদি নষ্ট হয়ে যায় তারপর কী অবস্থা? উনি বললো ভাই আজকে ঠিক করলাম, কালকে নষ্ট হয়ে যাবে। আমার এই ফ্রিজটা ঠিক করে দিল, এবং এয়ার একটা মাই ওয়ান ফ্রিজ এটাও ঠিক করে দিল। এটার মধ্যে সুন্দর কি সুন্দর বরাব এখন দেওয়া যা বরাব হয়েছে। হ্যাঁ, তাহলে ওনার কাজগুলি এত নিখুঁত যে বলার মতো না। আমি 3টা ফ্রিজ ঠিক করলাম, মোটামুটি আমার ফ্রিজগুলি খুব সুন্দরভাবে উনি ঠিক করে দিল। তো ফ্রিজগুলি এখন সক্রিয়, আমি আর হয়তো বিক্রি করতে পারবো। এটার মধ্যে আর কোনো কোনো পার্টস পাতি লাগায় নাই, উনি শুধু খালি ওয়েল্ডিং করে দিল। পিছনের সাইডটা কোনো কন্ডেন্সার লাগানো হয় নাই, শুধু চেম্পারটা সেট করে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে উনি ঠিক করে দিচ্ছে। সবার কাজ কিন্তু আসলে এক সমান না। উনি যে কাজটা করছে খুব নিখুঁতভাবে কাজটা করে দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এটার পিছন সাইডটাও কোনো কন্ডেন্সার লাগে নাই, পিছনের সাইড কোনো কন্ডেন্সার লাগে নাই, কন্ডেন্সার ছাড়াই উনি ঠিক করে দিচ্ছে। ধন্যবাদ। আর এই ফ্রিজটা শুধু খালি কন্ডেন্সার লাগানো হয়েছে। ওইটি সময় পাই নাই লাগানোর জন্য ভিডিওতে। বলো। ওইটির ভিডিও আমরা এখনো দেখাইতে পারি নাই, আসলে অনেক কামের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই দুইটার ভিডিও আমরা অনেকটি ফ্রিজ আর কি ঠিক করা হয়েছে, তার জন্য এই দুইটার ভিডিও আমরা দেখাইতে পারি নাই। আরো অনেক কাজ আছে, তার জন্য কাজের ফাঁক দিয়ে একটা ভিডিও করবার চেষ্টা করছি। তার জন্য এই ভিডিওটা দেখেন, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা কাজের ফাঁক দিয়ে অনেকভাবে চেষ্টা করছি যে করবার, কিন্তু অনেক হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওতে কোনো ভুল হলে সেটাও ক্ষমা করবেন, এবং আমাদের চ্যানেলকে লাইক করবেন, এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এখন আমরা গ্যাস চার্জ করার মধ্যে, এখন ফ্রিজের কাজে আমরা চলে যাচ্ছি, গ্যাস চার্জ করব। এখন আমাদের বেগম করা কমপ্লিট। আমিন ভাই, এখন কি আপনার বেগম করা কমপ্লিট হয়েছে? হ্যাঁ কমপ্লিট হয়েছে। এখন কি করবেন? এখন আমরা গ্যাস চার্জ করব। আচ্ছা, এখন গ্যাস চার্জ করবেন না? কত নম্বর গ্যাস? 600 নম্বর গ্যাস চার্জ করব। এখন আমরা 600 নাম্বার গ্যাস চার্জ করব। এই দেখেন গ্যাস, ফ্রি জায়গায় দেখা আছে 600। দেখুন, ফ্রি জায়গায় গ্যাস 600 টাকা, 600 নম্বর গ্যাস আছে। হ্যাঁ, ফ্রিজের গায়েও তো 600 নাম্বার আছে, ঠিক না? হ্যাঁ, এই যে এইটা ঠিক আছে। আর আমরা এখন 600 নম্বরে গ্যাস ইউজ করি। আর এখন 600 নাম্বারে গ্যাস ইউজ করতেছেন না? আচ্ছা, ধন্যবাদ। আগেরগুলো সেই 600 নম্বর গ্যাস ছিল, সেটা ইউজ করছি। দেখেন কিভাবে গ্যাস চার্জ করতে হয়।
এক পাইপ প্রথম দিব হালকা সারবো, তারপরে আমরা গ্যাস দিব, যাতে চকিং না করে। আচ্ছা আমিন ভাই, এটা কি স্তরে করে দিতে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফট করে দেওয়া ফেলাইলে কম্পাসটা ব্লক হয়ে যাবে, বাট কম্পাসটা ড্যামেজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা গ্যাস কম্পাসটা রান করব, তার জন্য একটু অপেক্ষা করেন। এক পাইপ দেওয়ার পরে তো কম্পাসটা রান করতে গ্যাস যাচ্ছে। ইনশাল্লাহ এটাও হয়ে যাবে। আমি বেশিরভাগ অরিজিনালভাবে কন্ডাসার লাগানোর চেষ্টা করি, কারণ এটা কন্ডাসারটা লাগবে না, ডালার সমস্যার কারণে জঙ্কার পড়তে পড়তে কন্ডাসারটা লিক হয়ে গেছে, তার জন্য এই কন্ডাসারটা লাগানো। তাছাড়া কন্ডাসার আমি কখনো লাগাই না, অরিজিনালভাবে করার চেষ্টা করি। ধন্যবাদ। এখন দেখেন গ্যাস চার্জ হচ্ছে, এক পাইপ করে দিব আমরা, প্রতি পাইপে এক পাইপ করে দিব, যাতে চকিং বা ব্লক না করে। আমরা আস্তে আস্তে সারবো গ্যাস, যাতে ব্লক না হয়। দেখেন গ্যাস যাচ্ছে, এই যে আবার কমে গেছে, দেখতে পাচ্ছেন সবাই? দেখেন নিখুঁতভাবে কাজ করতে হয়। আচ্ছা, বুঝবেন কিভাবে যদি গ্যাস কমপ্লিট হয়? তাহলে বুঝবেন কিভাবে যে গ্যাস কমপ্লিট হয়েছে? ওটা আপনার 0 পেএসে রাখতে হবে, কারণ 600 নম্বর গ্যাসের 0 পেএসে থাকতে হয়। তাহলে বোঝা যাবে যে এটা কমপ্লিট। হ্যাঁ, আস্তে আস্তে কন্ডেন্সার গরম হবে, গ্যাস দিলে আস্তে আস্তে কন্ডেন্সার গরম হতে থাকবে, নর্মালে ঠান্ডা আসবে। আমিন ভাই, এখন কি ফ্রিজ চলতেছে? হ্যাঁ, রানিং এ আছে এখন। আচ্ছা, আমি কি সামনে ডালাগুলো দেখতে পারি? না, এখন আর 10 মিনিট পরে, এখন গ্যাস চার্জ চলতেছে, 10 মিনিট পরে নগদে ঠান্ডা হিসেবে পারবো ইনশাল্লাহ। জিরো পেয়েছে এখন আসে নাই, 600 নম্বর গ্যাস দেওয়া হচ্ছে, 2 কাপ করে দিচ্ছি। আর এক পাইপ দিয়ে দিলাম। এখন দেখতে পারেন ঠান্ডা আসছে। তাহলে আমরা যাই দেখি কেমন ঠান্ডা আসছে ফ্রিজের মধ্যে। ফ্রিজটা আন দেবো। না, এখনো ঠান্ডা হয় নাই। হ্যাঁ, ঠান্ডা হয় নাই, আরো 10 মিনিট লাগবে ঠান্ডা হতে, যেহেতু এখন গ্যাস চালানো হচ্ছে। এখনো হয়েছে না ঠান্ডা, অতএব আমরা দেখি, এখনো ট্রাই করতেছি। সাইড গরম হয়। এটা কি পিছে গরম দিব? হ্যাঁ ধরতে পারি? হ্যাঁ, ধরেন, সমস্যা নেই। গরম হচ্ছে। কয়েল বন্ধ করা হচ্ছে। 4 রেল পর্যন্ত আসছে, 6 রেল পর্যন্ত আসলে নর্মালি গরম হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে গ্যাস দিব, যাতে সমস্যা না হয় বা চকিং না করে। আরেক পাইপ দিব আমরা, যেহেতু এখনো ঠান্ডা আসে নাই। নিয়ম 10 থেকে 15 মিনিট পর পর
গ্যাস দিতে হয় অল্প অল্প করে, যাতে চকিং না করে। এই যে গ্যাস যাচ্ছে, দেখছেন গ্যাসের প্রেশার হচ্ছে, দেখছেন? বাজান গান বাজান শুনি আমরা, এ ফাঁকে আমরা গ্যাস চাষ করতে আসছি, দেখি। একজন এই যে দোকানের যেখানে আমরা ফ্রিজ ঠিক করতে আইছি সেখানের একজন মালিক অনেক সুন্দর বাদ্যযন্ত্র বাজাইতারে, সেই সুরটা আমরা এখন ম্যানেজার দোকানের ম্যানেজার এখন সুর বাজাচ্ছে। শোরুমের ম্যানেজার। দেখেন কত সুন্দর আর কি, অন্ধকারের মধ্যে রাখছে তার জন্য দেখা যাচ্ছে না আর কি, তারপর সুরটা শোনা যাচ্ছে। দেখছেন কি অসুন্দর এই যে ইনি অনেক সুন্দর ভাবে বাজানো হয়েছে, দেখেন। শোরুমের ম্যানেজার। এখন আমরা কাজে চলে যাচ্ছি, আমাদের কাজ যেখানে কাজে চলে যাচ্ছি, ফ্রিজের কাছে। হারমোনিয়ামটা বার করার মতো জায়গা নেই, যেটা বাজাই নেব কথা। হ্যাঁ, হারমোনিয়ামটা বার করার মতো জায়গা নেই। অন্য আচ্ছা, এই যে আমাদের সাইড এখন গরম হয়েছে, দেখেন কত সুন্দর গরম হয়েছে। এবং আমাদের দেখেন ডিপেও ঠান্ডা নেমে এসেছে, দেখেন আপনারা ডিপে ঠান্ডা নেমে এসেছে। আসলে দেখানো যাচ্ছে না, কিন্তু আমরা দেখাচ্ছি যে ডিপে ঠান্ডা নেমে এসেছে এবং নর্মালও ঠান্ডা নেমে গেছে। সো আমাদের ভিডিওকে সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই আমাদের ভিডিওকে লাইক করে দেবেন।